এই যে এখন স্পষ্ট সরি। সো আই থিঙ্ক আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি হচ্ছে কিভাবে ফ্ল্যাশ লাইট দিয়ে, মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে দিন চেক করবেন 7 থেকে 10 দিন পরে, যে ওটার মধ্যে বুঝবেন যে বেবি আছে কি নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি আফরোজা ফ্রম আন্নিস বার্ড ওয়ার্ল্ড। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের পছন্দের পাখিগুলো অনেক ভালো আছে। সো আমার কাছে অনেক সময় অনেকে কোশ্চেন করে, যে যারা অ্যাকচুয়ালি নতুন থাকে তাদের কাছে তাদের একটা কমন কোশ্চেন থাকে যে আপু 15-20 দিন হয়ে গেছে, মানে আই মিন 15-20 দিনের বেশি হয়ে গেছে, আমার পাখি তো হচ্ছে ডিম পেড়েছে বাট ওটা থেকে বাচ্চা হচ্ছে না। তখন আমরা যেটা বলি আপনি ফ্ল্যাশ লাইট দিয়ে হচ্ছে ডিমটা চেক করেন। তখন তারা ওই জিনিসটা বুঝে না যে হচ্ছে অ্যাকচুয়ালি ফ্ল্যাশ লাইট দিয়ে কীভাবে চেক করতে হয়। সো আমি আজকে হচ্ছে আমার কাছে মনে হলো যে ভিডিওটা করা উচিত। আমি আজকে ওইটাই আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্ল্যাশ লাইট দিয়ে আপনি ডিম চেক করতে পারবেন যে ভিতরে বাচ্চা আছে কি নেই। সো এইখানে হচ্ছে আমি আমার পাখিকে ব্রিডে দিয়েছি। এই ডিমটা অলমোস্ট 10 দিন হয়ে গিয়েছে। এটাও সেম, এটা হচ্ছে 8 দিন হয়েছে, এটা 10 দিন হয়েছে। তো এইটা হচ্ছে হলো অন্য একটা পাখির ডিম আমি আগেই সংরক্ষণ করেছিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য। আর এটা হচ্ছে আমি থেকে নিয়ে এসেছি, এখন তারা ব্রিডে আছে সেখান থেকে নিয়ে এসেছি। এটা আগে রেখে দিয়েছিলাম কারণ আপনাদেরকে আমার এরকম ভিডিও করার যেহেতু ইচ্ছা ছিল, এর জন্য আমি এই জিনিসটা মানে আগে সংরক্ষণ করে রেখেছিলাম যে অ্যাকচুয়ালি আমি দেখানোর জন্য। সো দেখে আসেন কিভাবে ফ্ল্যাশ লাইট দিয়ে ফোনের এটা চেক করা যায় আর কিভাবে বুঝবেন যে এটার মধ্যে বাচ্চা আছে কি নেই, মানে এটা ডিমটা উর্বর কিনা। আমি আগে লাইটটা অফ করে দিই, বেটার। এখন হচ্ছে এই যে এই ডিমটা হচ্ছে আমি যেটা সংরক্ষণ করেছিলাম আগে, মানে যখন ব্রিডে দেওয়া ছাড়াই তারা একটা ডিম পেড়েছিল। তো আমি দেখাতে পাচ্ছি কিনা আই ডোন্ট নো অ্যাকচুয়ালি। এই যে এখন স্পষ্ট সরি হয়ে গেল। এই তো কেয়ারফুলি দেখবেন, এটা অলমোস্ট 10 দিন হয়ে গিয়েছে বাট এটার মধ্যে কোনো ধরনের রেড কালার কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। মানে যদি বাচ্চা থাকে সেটা অবশ্যই 10 দিন হয়ে গেলে ওটার মধ্যে যে বাচ্চার এক্সিস্টেন্সটা আছে সেটা বোঝা যাবে, বা একটা আমরা লাল লাল ধরনের এক ধরনের শিরা দেখতে পাবো, বাট এটাতে কিছুই দেখতে পাচ্ছি না। দ্যাট মিনস ডিমটা অনুর্বর, এটার মধ্যে কোনো বাচ্চা নেই, এটা থেকে বাচ্চা হবেও না। সো এই ডিমটা আমি সরিয়ে রাখি। এখন আমি হচ্ছে সেকেন্ড ডিমটা দিয়ে দেখাচ্ছি। এই ডিমটা অলমোস্ট 7 দিন প্লাস হয়েছে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। দেখেন ডিমটার মধ্যে একটা, ওই ডিমটা একটু খেয়াল করে দেখিয়েছি, এই ডিমটা একটু খেয়াল করে দেখেন যে এই ডিমের মধ্যে একটা রেড কালারের একটা আভা বোঝা যাচ্ছে। আমি কতটা দেখাতে পারছি আই ডোন্ট নো অ্যাকচুয়ালি, বাট দেখেন আমি একটু দেখাচ্ছি। এই যে রেড একটা আভা এটাতে বোঝা যাচ্ছে, দ্যাট মিনস এটা 7 দিন প্লাস এই ডিমটার বয়স। দ্যাট মিনস এটার মধ্যে বেবি আছে এবং সেটা এক্সিস্ট করছে। আমি দেখাই, এই তো দ্যাট মিনস এটাতে বেবি আছে আলহামদুলিল্লাহ। এটা আমি মেবি অলমোস্ট 5 মান্থ পরে হচ্ছে আমি আমার একজোড়াকে ব্রিডে দিয়েছি এবং এটা ডিম 7 দিন হয়েছে এবং সেটাতে বেবি আছে। আপনাদের সাথে ফার্স্ট শেয়ার করলাম। সো যেহেতু বেবি আছে সেহেতু অবশ্যই উপরওয়ালার শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। সো আই থিঙ্ক আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি হচ্ছে কিভাবে ফ্ল্যাশ লাইট দিয়ে, মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে দিন চেক করবেন 7 থেকে 10 দিন পরে, যে ওটার মধ্যে বুঝবেন যে বেবি আছে কি নেই। ফার্স্টের ডিমটাতে বেবি নেই, ওই ডিমটা আমি এখন ফেলে দিব কারণ অলমোস্ট 10 দিন হয়ে গেছে, ওটাতে আর কিছু হবেও না। আর এই ডিমটাতে হচ্ছে বেবি আছে, 7 দিন হয়েছে, বোঝা যাচ্ছে। এটা হচ্ছে 7 দিন পর থেকেই বোঝা যায় যে অ্যাকচুয়ালি রেড যে আভাটা থাকে সেটা আস্তে আস্তে বড় হতে, মানে আস্তে আস্তে আরও বাড়তে থাকে। যখন অলমোস্ট 21 দিনের কাছাকাছি বা 18 থেকে 21 দিনের মধ্যে বাজরিগার পাখি ডিম পারে, শুধুমাত্র বাজরিগার পাখি না, এটা হচ্ছে সব পাখিদেরকে, মানে সব পাখির ডিম চেক করার একটা ওয়ে যে ওটাতে বেবি আছে কি নেই। সো এই তো এটা ছিল হচ্ছে কিভাবে ফ্ল্যাশ লাইট দিয়ে ডিম চেক করবেন 10 দিন, 7 থেকে 10 দিন পরে যে
ডিমের মধ্যে ডিমটা উর্বর কি অনুর্বর ওইটা চেক করার একটা ওয়ে। অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে কীভাবে ফ্ল্যাশ লাইট দিচ্ছে। অ্যাকচুয়ালি নতুনদের ক্ষেত্রে এটা জানার কথাও না। প্রথম আমাকেও হচ্ছে যখন বলেছিল যে দেখেন আপনার পাখি যে বললেন 21 দিন হয়ে গেছে এখন পর্যন্ত বাচ্চা ফুটেনি, তো আপনি একটু ফ্ল্যাশ লাইট দিয়ে চেক করেন। তখন আমি খুব কনফিউজ ছিলাম যে ফ্ল্যাশ লাইট দিয়ে চেক করলে কি বোঝা যাবে ওটার মধ্যে বাচ্চা আছে কি নেই। যখন আমি নিজে হচ্ছে চেক করি তখন বুঝতে পারি যে যেই ডিমটার মধ্যে বাচ্চা থাকে না সেটা যেরকম পাড়ার সময় যেরকম থাকে, আই মিন একদমই হচ্ছে ভিতরের হলুদ ছোট্ট কুসুমটা যেরকম দেখা যায় সেই জিনিসটাই থাকে। বাট যেটার মধ্যে বেবি থাকে এটা পরবর্তীতে বুঝতে পেরেছি যখন নেক্সট টাইম আমার বাকি ব্রিডে দেওয়ার পর হচ্ছে বেবি হচ্ছে মানে আই মিন ডিমগুলো উর্বর হয়েছে, তখন আমি দেখলাম যে হচ্ছে না ওইটার মধ্যে লাল লাল একটা আবরণ দেখা যাচ্ছে, দ্যাট মিনস ওটাতে বেবি আছে। তো আপনারাও হচ্ছে যারা নতুন আছেন নতুনদের কাছে এই জিনিসটা একটু ডিফারেন্ট যে হচ্ছে ডিম কীভাবে ফ্ল্যাশ লাইট দিয়ে চেক করে। সো তাদের জন্য আমি একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম যে এভাবে হলো আপনি ডিম চেক করতে পারবেন। ডিমটা অবশ্যই 7 থেকে 10 দিন পরে চেক করবেন এবং যত দ্রুত পসিবল একটা চেক করে দেখবেন। আমি এখানে 2টা নিয়েছিলাম কারণ আমি এই ডিমটা অনেক আগে থেকে রেখে দিয়েছিলাম, কারণ হচ্ছে জানি আমি নেক্সট এরকম একটা ভিডিও করব, এর জন্য আমি ডিমটা আগে থেকেই রেখে দিয়েছিলাম। অনেক কষ্ট হয়েছে রাখতে, কজ এইসব ছোটো ছোটো ডিম যদি আমি ফ্রিজে রাখি এগুলো 2 দিন পরেই হচ্ছে একদম মানে চামড়া এত পাতলা হয় একদম নষ্ট হয়ে যায়। এর জন্য আমি একটা কাপড়ের ভাঁজে এই ডিমটা রেখে দিয়েছিলাম যে ভিডিও করার জন্য দরকার। তো আলহামদুলিল্লাহ আমার ওই যে পাখিটাকে আমি 6 মাস পরে ব্রিডে দিলাম, তারা খুব শীঘ্রই তাদের হচ্ছে 15 আর মেবি 10 থেকে 12 দিন লাগবে এর মধ্যে, বা আরও কম সময় লাগতে পারে, এর মধ্যেই গুড নিউজ চলে আসবে। আমার ঘরেও নতুন নতুন কিচির মিচির সাউন্ড আসবে। এই ছিল ফ্ল্যাশ লাইট দিয়ে ডিম চেক করার একটা ওয়ে। আর অবশ্যই ডিমটা হচ্ছে যত দ্রুত পসিবল যদি ওটার মধ্যে বাচ্চা থাকে চেক করার সাথে সাথে হচ্ছে আবার সেটা পাখিকে দিয়ে দিবেন, কজ ওই সময় মায়ের শরীরের উষ্ণ গরমটা ডিমের জন্য অনেক বেশি প্রয়োজন। এই তো ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই যারা আমার চ্যানেল নিউ চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।